সব আপনারা বন্যায় আক্রান্ত না? সব বন্যা নেই বন্যা আপনার বাড়িতে কেমন এটাই পানি? এটা পানি বাই দিয়ে আইসুন আঠিয়া তো ব্রিজ তো পানি বেয় আপনি না বাই আচ্ছা আপনি চৌকে দেখুন নানি ওগো চৌকে দেখুন নানি কিলা চলে ফ্যামিলি একবারই মাসুরা কাম করে কোন টাকা পাইছেন তো আল্লাহ দিলে তখন দিন কোনটা খাইলি বাপ নাকি নিয়ে হ্যাঁ নাইনি গো বাচ্চা কাচ্চা না তানো নাই এখন কিলা চলে ফ্যামিলি আপনারা ওলা সাহায্য চলে নাই আলহামদুলিল্লাহ আজকে আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে সিলেটের বন্যায় ক্ষতিগ্রস্ত 50টি পরিবারকে নগদ অর্থ প্রদান করা হয়েছে। প্রত্যেককে দেয়া হয়েছে 400 টাকা করে। এর পূর্বে আমরা দারুর আরশাদ লিডিং মাদ্রাসার প্রেসিডেন্ট ব্রাদার জিলু সাহেবের মাধ্যমে 630টি বন্যার্ত পরিবারকে আমরা খাবার দিয়েছিলাম। চাউল লইতাম হ্যাঁ চাউল না বেলা ভাই চাউল নাইনি চাউল নাই এবারে 5 টাকাই লাগবে চাউল নাইনি একটা চাউল নাই ভাই লাভার মূল্য দোয়া করবাইন দেখো তো কত টাকা আল্লাহ ব্যাপারে তো আল্লাহ বন্ধ দিচ্ছা আল্লাহ ব্যাপারে দেখাইয়া দিচ্ছা বিপদ আল্লাহ বাঁচাই রাখবা টাকা উকা পাইছো না কেউ দিছে না না রে বাবা খোদার কসম খুব তুমি দেখতাম বাবা একদিন যাওয়া লাগবে কেউ দিছে না না খুশি তো ওই বাবা ওই আল্লাহ আল্লাহর কাছে কই আচ্ছা সিলেটের বন্যার্ত পরিবারের জন্য এই টাকাগুলো পাঠিয়েছেন আমেরিকা প্রবাসী আমার শাশুড়ি। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, সুস্থ রাখুন, হেফাজতে রাখুন। আগামীকাল ইনশাল্লাহ আমরা আরও 50টি পরিবারকে নগদ অর্থ প্রদান করব। আপনারা আমাদের সাথে থাকবেন, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অন্যের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।